সকালে খাবার বাড়ি চেঞ্জ করতে গিয়ে দেখি পাখিটা খাবার বাড়িতে বসে রয়েছে। ভাবছিলাম হয়তো অসুস্থ টসুস্থ হয়েছে। পরে যখন মাথা বাইর করলো দেখলাম যে না, অসুস্থ না, হয়তো ডিম পারবো। ঠিক আছে, যেহেতু অনেকদিন ধরে ব্রিডিং দেই নাই তো ও এমনিতেই কালকের আগের দিন একটা ডিম পারছে। তো আমি খাবার বাইরে যেহেতু সরাইনি ওই কারণে ওরে নামাই দিলাম, তারপর চেক করলাম ডিম পারে নাই। তার কিছুক্ষণ পরে এসে দেখি যে অলরেডি ডিম পাইরা দিছে। একদম কাঁচা ডিম পারছে, একদম ভিজে দিচ্ছে দেখেন। তো এর আগে একটা পারছিল, আরেকটা ওইটার সাথে ট্রের মধ্যে দিয়ে দিলাম।